ফাইনালি অনেক তপস্যার পর আজকে আমার হাতে চলে এসেছে সিলভার প্লে বাটন। এখন আমি ঠাকমার বাড়িতে এসেছি, সিলভার প্লে বাটনটা ঠাকমার হাতে দিই, ঠাকমা কতটা খুশি আপনাদের দেখাই। আমি কিছু পান্তুয়া নিয়ে এসেছি ঠাকমার জন্য। তো যাই হোক, এটা এখন আমরা ওপেন করব, আপনারা দেখুন। কি বললাম ধারণার বাইরে। তো যাই হোক, এটা ওপেন করছি। ঠাকুমা এটা কি বলো তো? এটা কি ওই যে সিলভার কাপ ওইটা? আমাদের চ্যানেলের নামও আছে আপ্যায়ন, এবং 1 লাখ সাবস্ক্রাইবারের জন্য আমাদের এটা দেওয়া হয়েছে। এই নাও, ধরো। দেখ, আমি খুব খুশি। আপনারা দেখুন, আমি যে এত দূর যাব ভাবতেও পারি নাই। দেখেছেন আমার কি যে আনন্দ চোখে জল আসে। আমি বহু কষ্ট করেছি, আজ এইটার এত সম্মান আমি জানি না, দেখি নাই, এখন সব শিখছি।